ভালো আছি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সঙ্গী ঘোষ এন্টারটেনমেন্ট। সো আজকে চলছে হচ্ছে প্রোডাক্টের রিভিউ। অ্যাকচুয়ালি আমি ইন্ট্রোটা দিতে ভুলেই গিয়েছিলাম, পরে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। আমার প্রোডাক্টটা আমি রিসিভ করেই নিয়েছি, তো দেখে নাও কি এসেছে পার্পেল থেকে। ডেলিভারি বয় এসে গিয়েছে, আর এই যে আমার ডেলিভারি এসে গিয়েছে পার্পেলের থেকে। সো চলো এবার খুলবো। সো এই যে আমার প্রোডাক্ট, তো এটা নিয়েছে, টোটাল নিয়েছে তোমার হচ্ছে 1643 টাকা। আর পার্পেলে তো জানোই অটোমেটিক্যালি অফার চলতেই থাকে, সবসময় অফার দেয়। তো খুলি। হচ্ছে এনওয়েবির সেটিং স্প্রে পিঙ্ক পেন্সিল। এই দেখো, দেখা যাচ্ছে কতটা বুঝতে পারছি না। আমি তোমাদেরকে লাস্টে সব প্রাইস বলে দেবো কোনটা কত নিয়েছে। আর এটা হচ্ছে এনওয়েবির ব্রাইট প্রাইমার, ছোট্ট কিউট না, ছোট্ট একটা। সো তারপর আছে আমাদের যে প্যাকেজিংগুলো খুব সুন্দর লাগে। আমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম পার্পেল থেকে অর্ডার করছি, তো আমার সিরিয়াসলি এদের প্যাকেজিংটা দারুণ লাগে। ও এটা হচ্ছে আমার ফ্রি গিফট, এটা আমি লাস্টে দেখাবো কি আছে এর মধ্যে। এটা হচ্ছে লোটাসের উইথ ন্যাচারাল, এটা আমার একটা দিদির জন্য নিয়েছে, ও বলেছিল তাই। একটা লোটাসের একটা লোশন ও ইউজ করে ডেলির জন্য, লোটাসের লোশন। এটা বেশ সুন্দর বলে, তো আমি সেটা ইউজ করিনি কখন আজ পর্যন্ত, ওর জন্য এটা নেওয়া আমার। সো নেক্সট আছে হচ্ছে এটা হচ্ছে কফিনের বডি স্ক্রাব। এটা খুবই সুন্দর, কফিনের বডি স্ক্রাব। সত্যি আমার তো দারুণ লেগেছে, আমি এর আগে ইউজ করেছি। বডি স্ক্রাবটা সত্যি খুব সুন্দর, তোমরা ইউজ করতে পারো। প্রাইসটা আমি ওকে লাস্টে বলে দেবো এটা কত প্রাইস আছে। তো নেক্সট হচ্ছে প্যাকেজিং খুলতে খুলতে সময় চলে যাচ্ছে পুরো। এটা হচ্ছে কফিনের ফেস ওয়াশ, এটা ইউজ করেছি, খুবই সুন্দর। আমি রেকমেন্ড করবো তোমরা যারা মানে এটা মেন ওমেন দুজনে ইউজ করতে পারে, এখানে লেখাই আছে। এটা নর্মাল আর অয়েলি স্কিনের জন্য, তো এখানে লেখা আছে। আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো সব কটার, তোমরা দেখে নিও। এখন আমি খুলে পাচ্ছি, কিন্তু তখন আমি দেখেছি, বাট এটা তো আমি ইউজ করবো, ছেলেকে ইউজ করবে না, তো আমার জন্য। এবার আরেকটা পার্সেল আছে, কিছু পড়ে গিয়েছে এটা। এটাও আমার গিফট, এটা এনআইবির একটা লিপস্টিক, তোমাকে লাস্টে দেখাচ্ছে দুটো। আরেকটা আছে, এটা হচ্ছে এনআইবির ব্যানানা লুজ পাউডার। তোমাকে এটা আমি খুলে দেখাচ্ছি কেমন। কোনো স্মেল নেই, কিন্তু দেখো কোনো স্মেল নেই। দেখো আই থিঙ্ক ভালোই হবে, এনআইবি কোম্পানি তো আমি জানি ভালোই, খুব সুন্দরই। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা যদি এনআইবি লুজ পাউডারটা ইউজ করে থাকো তাহলে বলো যে কেমন এটা। দেখো পুরো ঘেমে পুরো চ্যান হয়ে যাচ্ছে। এগুলো কি দেখো ফেস ওয়াশের আর তোমার স্কারবারটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
প্যাকেজিং করা, আর এটা ওর সাথে মানে যাতে তোলার জন্য এটা চামচ টাইপ, এটা খুব ভালো লাগে আমার। এই ধরে আমার দুটো হয়ে গেল। তো নেক্সট হচ্ছে এনওয়াইবির সেটিং স্প্রে। এটা আমি আগে স্প্রে মানে ইউজ করেছি, খুব সুন্দর লেগেছে বলে দ্বিতীয়বার আমি এটা নিচ্ছি। এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, সেটিং স্প্রে ওই মেকআপের পরে দেওয়ার জন্য এটা। আর এটা নিজের জিনিস আমি এটা খুলছি না, সো এটা একটা। আর এটা হচ্ছে প্রাইমারটা তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। ও সিলফরা, স্প্রেটা জাস্ট দেখো, জেল জেল টাইপসের স্মেল। ওরাল ভালোই, আই থিঙ্ক ভালোই হবে, দেখি কি হয়। তো এবার আসছে আমার গিফট। তো পাগলা থেকে আগেবারও নিয়েছিলাম, আগেবারও গিফট পেয়েছিলাম, এবারও দেখি কি গিফট পেয়েছি। এটা হচ্ছে কফিনের একটা কম্বো টাইপসের দিয়েছে, আর এটা এনওয়াইবির একটা লিপস্টিক। সো আগে লিপস্টিকটা খুলে দেখাই। ও প্যাকেজিং খুলতে খুলতে আমি বগলের মধ্যে করে রেখে দিয়েছি গিফট যেহেতু। জাস্ট কালারটা দেখো, স্মেলটাও জাস্ট অসাম গাইস। আমি তোমাদের একটু দেখাচ্ছি। পিঙ্ক কালার, এটা সুন্দর, বেশ নাইস, আমার তো বেশ ভালো লেগেছে কালারটা। গিফট যাই হোক না কেন, গিফট পেলেই মেয়েরা এমনি একটু খুশি হয়ে যায়। তার মধ্যে তো লিপস্টিক গিফট পেয়েছি আবার। এটা দিয়েছে একটা কফিনের ফেস স্ক্রাব, একটা কফিনের ফেস ওয়াশ, আর ছোট্ট একটা ডিব্বা। এটা কি কফিনের বডি স্ক্রাব। সো এই তিনটে আর এটা এই লিপস্টিক এগুলো পেয়েছি আমি গিফট, আর বাকিগুলো তো আমার কিনতেই হয়েছে। এবার তোমাদেরকে বলতে হবে প্রাইস কত কি নিয়েছে। তো গাইস ফার্স্টে হচ্ছে কফিনের বডি স্ক্রাব, এখানে প্রাইস আছে হচ্ছে তোমার 449 টাকা, এই যে 449 টাকা, আর আমি টোটাল পেয়েছি হচ্ছে 395 টাকায়। সো নেক্সট হচ্ছে কফিনের ফেস ওয়াশ। কফিনের ফেস ওয়াশের প্রাইস আছে হচ্ছে 349 টাকা, বেশি 314 টাকা। দেখো 349 টাকা প্রাইস আছে, পেয়েছি হচ্ছে 314 টাকায়। সো নেক্সট হচ্ছে এনআইবি লুজ পাউডার। এনআইবি লুজ পাউডারটার প্রাইস ছিল 275 টাকা। এনআইবি লুজ পাউডারটা নিয়েছে হচ্ছে 184 টাকা। এই যে 275 টাকা প্রাইস মানে এখানে ফেলা আছে, আর আমার নিয়েছে হচ্ছে 184 টাকা। নেক্সট হচ্ছে সেটিং স্প্রের দাম ফেলা আছে হচ্ছে 285 টাকা, কিন্তু আমার নিয়েছে হচ্ছে 150 টাকা। নেক্সট হচ্ছে প্রাইমারটার প্রাইস হচ্ছে, প্রাইমারটার না প্রাইস খুঁজে পাচ্ছি না। প্রাইমারটার প্রাইস আমার কত নিচ্ছে আমি বলে দিচ্ছি, 192 টাকা। খুব ছোট, দেখতে ভালো লাগছে কিন্তু খুবই ছোট। সো আর তো গিফট তোমাদেরকে দেখিয়েছি। সো এই ছিল আজকে হচ্ছে আমার প্রোডাক্টের রিভিউ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমি ডেসক্রিপশনে তোমাদেরকে সবকটা লিংক দিয়ে দেবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সো আজকের মতো টাটা।